হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজকে আমরা চলে এসেছি দারাজের একটি মিস্ট্রি বক্সের আনবক্সিং ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে দারাজের 59 টাকা দামের একটি অফিসিয়াল মিস্ট্রি বক্স, যেটি ৯'এর উল্লাস নামক ক্যাম্পেইনে আমরা অর্ডার করি। আমরা 4-5টি অর্ডার করেছিলাম, বাট পরে আমরা একটি পেমেন্ট করি, কারণ ইদানিং মিস্ট্রি বক্স অত ভালো জিনিস দিচ্ছে না। তো একটি মিস্ট্রি বক্স আজকে আমরা পেয়ে গিয়েছি। এটার ভিতরে আমরা কি পেয়েছি সেটা আজকে আপনাদের সাথে আনবক্সিং করব। তো আপনারা কি যদি কেউ মিস্ট্রি বক্স অর্ডার করে থাকেন, কে কী পেয়েছেন আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এটা এখন আমরা আনবক্সিং করে ফেলি, একটি সাইড দিয়ে কেটে নেই, দেখি কি পেয়েছি এটার ভিতরে আমরা। সো আমরা কিন্তু কাট করে ফেলেছি, দেখা যাক কি রয়েছে ভিতরে। সো এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটু বক্সের মতো রয়েছে, আর প্যাকেটটি কিন্তু ফুললি ফাঁকা, কিছুই নেই। তো আমরা প্যাকেটটি সাইডে রাখি। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টটি। তো খুললে দেখা যাক কি রয়েছে এটার ভিতরে। সো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আমাদেরকে একটি ঘড়ি দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে, যেটা আমরা অনলি 59 টাকার মিস্ট্রি বক্সে পেয়েছি। তো দারাজকে এত সুন্দর একটি প্রোডাক্ট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।